डिस्क्लेमर। ए पुष्पा एक रात जोन को तो नहीं पुष्पा पुष्पा नाम सुने बिड़ी चला भाभी ने की हमें बैठा चला साला सॉरी सॉरी भाई भूल गए चल फोन रख पुष्पा का सब बिड़ी चला भाभी ले साला के चिलो भाव जानी ना के चिलो साला आय आय भाव ये मार्ट जो भी किन बे बोल कौन सा डे जो मिटा लाख बे तो ওই যে তোমার স্কুলের পেছনে জমিটা আছে না ওইটা চাই আমার আচ্ছা চল 12 লাখ টাকা বার কর 12 লাখ 10 লাখ টাকায় দাও না ভাও পুষ্পা পুষ্পারাজ 12 লাখ টাকা নিজে জমি বেচবো না শালা কিন্তু আমার কাছে এত টাকা নাই তো ভাও তো ভাগ এখান থেকে শালা পুষ্পা ভাও তোমার কাছে একটা প্রশ্ন ছিল করবো হ্যাঁ বল এরকম গলাতে কি করতে করো চুলকানি হয়ে গেছে শালা চুলকে দিব হ্যাঁ এ দাঁড়া এখানে বোর্ডটা কেটে দে কিন্তু এটা তো পুষ্পারাজের জমি পুষ্পা হোক বা পুষ্পারাজ শাকিল রেড্ডি যেখানে পা দিয়ে দেয় সেই জমিটা শাকিল রেড্ডির হয়ে যায় এটা কেটে দে এই যে দেখছিস যত দূর দেখছিস সব আমার জমি এত বড় জমি হ্যাঁ ভাও তুমি এত বড় জমি কি করবে এই জমিতে বাথরুম বানাবো শালা এত বড় জমিতে বাথরুম বানাবি তুই কত হাগিস রে পুষ্পা পুষ্পারাজ একদিন মে 5 কিলো আগ দেয় শালা বদনা নিয়ে যা ক্যালা এ নাও ভাও আমি যাচ্ছি কোথায় যাচ্ছ ভাও হাত দিয়ে যাচ্ছি শালা তো তেরি ঝলক শরফি শ্রীবলিনা খুব তো বলছিলে ঝুকবো না এবার তো ঝুকতে হবে আরে পাগলা এসব কাজ ঝুকতে হয় তুই নেই সমঝেগা পিন্টু হ্যাঁ এই যে জমি দেখছিস না খুব তাড়াতাড়ি আমার হতে চলেছে আচ্ছা ভাউ হ্যাঁ আর আব পুষ্পা কো দুনিয়া কা সবসে বড়া জমিদার কেলায়েগা তেরি ঝলক শরফি শ্রীবলিনা না ভাউ রিনটোন হ্যালো শাকিল রেড্ডি পুষ্পারাজের জমিটা দখল করে নিয়েছে পুষ্পা ভাউ আপনার জমি শাকিল রেড্ডি কব্জা করে নিয়েছে আচ্ছা পুষ্পার জমিতে কবজা শাকিল রেড্ডি মার খাওয়ার জন্য হয়ে যা রেডি শাকিল রেড্ডি যে জমিতে তুই ভোট করেছিস ওটা পুষ্পারাজের শাকিল রেড্ডি যে জায়গায় পা দেয় সে জায়গায় শাকিল রেড্ডি রয়ে যায় পুষ্পা পুষ্পারাজ যে পুষ্পারাজের জমিতে পা দিবে তার পা কেটে ফেলে দেবো শালা এই তুই যা মেরার ঘর সাজা করে দে আজা শালা আমার নাম শাকিল রেড্ডি যে জায়গায় আমি পা দিই সেটা আমারই হয়ে যায় পুষ্পা পুষ্পা নাম শুনে লড়কি সমঝে কে লড়কা হুমে